ওকে, এখন যেহেতু বৃষ্টির বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড এবং মানুষ যাচ্ছিল 6 মিটার পার সেকেন্ড বেগে, তো মানুষের সাপেক্ষে বৃষ্টির লব্ধি বেগ কত? তো এটা আমরা কিভাবে বের করতে পারি? খুব সহজ। আমরা জানি কি r = p স্কয়ার প্লাস q স্কয়ার প্লাস 2pq cos আলফা। ওয়েল, এখানে দেখো মানুষের বেগ এবং বৃষ্টির বেগ এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি, আর cos 90 মানে কত? 0। তো এই পুরো পার্টটা আমাদের 0 চলে আসবে, এখানে কোনো ভ্যালু থাকবে না। তাহলে p স্কয়ার প্লাস q স্কয়ার, লব্ধি বেগ কত হবে? মানুষের বেগ এবং বৃষ্টির বেগে জাস্ট আমরা মানটা বসিয়ে দিব, পেয়ে নেব এখানে আসবে 11.66 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে মানুষের বেগের সাপেক্ষে সে পড়তেছে 11.66 মিটার পার সেকেন্ড বেগে, এবং বৃষ্টি থেকে বাঁচতে হলে আমরা দেখছি 30.96 ডিগ্রি খুলে ছাতা ধরতে হবে।